ভেতরের কিন্তু অসাম লুকস, অসাধারণ। এটা হচ্ছে আসলে ফ্রিজের ভেতরের স্পেসটা। এটা কি নরমাল না ডিপের? এটা নরমাল অংশ। আচ্ছা, নরমালের অংশটা আমরা দেখলাম, আর ডিপের অংশটাও দেখাই। মানে ছোটর ভেতরে কিন্তু বেস্ট। এটা কিন্তু আপনার দুই পাশ থেকে ইজিলি আপনারা লাগিয়ে দিতে পারবেন। ওয়াইফাই সিস্টেম, মানে কি ওয়াইফাই এর মাধ্যমে আপনি কন্ট্রোল করা যায়। দেখা যাচ্ছে আমি অফিসে চলে গেলাম, এখন আমার এটা ফ্রিজটা একটু কমানো দরকার বা বাড়ানো দরকার, আমি কন্ট্রোল করতে পারবো, কন্ট্রোল করা যায়। খুবই জোস কিন্তু। আচ্ছা, ওয়াইফাই সিস্টেম, মানে কি ওয়াইফাই এর মাধ্যমে আপনি কন্ট্রোল করা যায়। দেখা যাচ্ছে আমি অফিসে চলে গেলাম, এখন আমার এটা ফ্রিজটা একটু কমানো দরকার বা বাড়ানো দরকার, আমি কন্ট্রোল করতে পারবো, কন্ট্রোল করা যায়। খুবই জোস কিন্তু। আচ্ছা, ফ্রিজটা না খুলে কিন্তু আপনার পানি খাওয়ার এখানে সিস্টেম রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা দেখাবো হচ্ছে সকল ধরনের ফ্রিজ, স্যামসাং রয়েছে, শার্প আছে, বিভিন্ন ব্র্যান্ডের আসলে ফ্রিজগুলো আপনারা হোলসেল ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন, হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে। তো বিস্তারিত জানবো বর্তমানে নতুন বছর উপলক্ষে কোন কোন ফ্রিজের কি কি প্রাইস রয়েছে আমরা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে। তো অনেক দেখা যাচ্ছে ফ্রিজগুলো কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আমরা যেটা বললাম, আজকে কিন্তু আমরা দেখাবো হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। তো ডাবল ডোরের ফ্রিজ কিন্তু অনেকেই নিতে চান, তাদের জন্য আমরা কিছু ব্র্যান্ডের দেখাবো। এছাড়াও কিন্তু অনেক ব্র্যান্ডের ডাবল ডোরের ফ্রিজগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে মোহাম্মদপুর এরিয়ায়, মোহাম্মদপুর রিং রোড, আদাবর থানার ঠিক উল্টা পাশে। বিস্তারিত আমরা জানবো। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে রয়েছে সাখাওয়াত ভাই। সাখাওয়াত ভাই, কেমন আছেন? জি, ভালো আছি। তো সাখাওয়াত ভাই, ডাবল ডোরের ফ্রিজের মধ্যে কি কি ব্র্যান্ডের ফ্রিজগুলো আপনাদের কাছে রয়েছে আমাদেরকে যদি একটু জানাতেন। ডাবল ডোরের ফ্রিজের মধ্যে নরমালি আমরা করে থাকি স্যামসাং, হিটাচি, আচ্ছা, শার্প, ওয়ালটন এবং ভিশন। আচ্ছা, ভিশন, মানে টোটালি 5টা ব্র্যান্ডের ডাবল ডোরের ফ্রিজ। কারণ এখন কিন্তু বর্তমানে মানুষের চাহিদাটা অনেক বেশি থাকে ডাবল ডোরে। আচ্ছা, ডাবল ডোরের ভিতরে রিজনেবল প্রাইস যদি আমি বলি, সর্বনিম্ন রিজনেবলের ভিতরে কি আছে? তাহলে ওয়ালটন থাকবে। ওয়ালটনটা দেখা যাচ্ছে আপনারা প্রেফার করতে পারেন। এগুলো কি, এই যে ফ্রিজগুলো আমরা দেখছি, এগুলো আপনারা দেখা যাচ্ছে যেহেতু অনলাইনে এখন দিচ্ছেন, তো অনলাইনে ডেলিভারি গুলো কিভাবে দিচ্ছেন? অনলাইনে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে ঢাকা শহরে। আচ্ছা, এছাড়া সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা, ডেলিভারি। এবং এই ডাবল ডোরের ফ্রিজগুলোতে আপনারা কোনো ডিসকাউন্ট অফার কি দিচ্ছেন কিনা কাস্টমার? হ্যাঁ, আমরা আজকে আসলে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা কাস্টমারকে একটা ধামাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, নরমালি ওয়ালটনের যে ডাবল ডোর গুলো আছে এগুলো সবসময় পাওয়া যায় না। আচ্ছা, আর কিছু মডেল আছে একদম রেয়ার, আর ডিসকাউন্ট ওরকম পাওয়া যায় না। আমরা আজকে চেষ্টা করব একটা ভালো ডিসকাউন্ট দিয়ে কাস্টমারদেরকে, যাতে তারা এটা খুব সহজে খুব অল্প দামে কিনতে পারে। আচ্ছা, তো প্রথমে কোনটা দেখাবেন ভিডিও শুরুতে? আজকে আমরা দেখাবো হচ্ছে ওয়ালটনের একটা নতুন একটা মডেল আসছে। আপনার হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 500 প্লাস লিটার। আচ্ছা, এই মডেল নাম্বারটা, এটা হচ্ছে আপনার WNI 5FT। এটা 500 প্লাস মানে ক্যাপাসিটি হবে। সো এটার প্রাইস হচ্ছে ৭১৫০০ টাকা। ৭১৫০০ টাকা। এটা কি কোম্পানি প্রাইস? কোম্পানি প্রাইস। আমরা এখানে ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, ১০,০০০ টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ৬১৫০০ টাকা। ৬১৫০০ টাকা, রাইট। আচ্ছা, আমরা একটু দেখাতে পারি। আচ্ছা, ভেতরের কিন্তু অসাম লুকস, অসাধারণ। এটা হচ্ছে আসলে ফ্রিজের ভেতরের স্পেসটা। এটা কি নরমাল না ডিপের? এটা নরমাল অংশ। আচ্ছা, নরমালের অংশটা আমরা দেখলাম, আর ডিপের অংশটাও দেখাই। মানে ছোটর ভেতরে কিন্তু বেস্ট কিউট একটা দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। এবং হচ্ছে এই পাশে আপনারা দেখেন স্পেস, এবং আপনার হাই এফিসিয়েন্ট মেটাল কুলিং আছে। আচ্ছা, হাই ডাইনামিক এয়ার ফ্লো আছে। এখানে আপনার আলাদা করে আইস বক্স সিস্টেম আছে। আচ্ছা, আইস বক্স। এই মানে বাম পাশের পোরশনটা সম্পূর্ণ হচ্ছে ডিপের অংশ। আচ্ছা, ডিপের অংশ, ব্রেড বা অন্যান্য সবকিছু রাখা যাবে। চেম্বার করা আছে আলাদা এখানে। আচ্ছা, আপনারা দেখছেন, এটা কিন্তু খুবই চমৎকার। এবং এটা আবার ডোরটা ক্লোজ করে দিবেন, আমরা একটু দেখাই। দেখেন, এটা কিন্তু আপনার দুই পাশ থেকে ইজিলি আপনারা লাগিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে, এবং সামনে গ্লাস ডোর, এবং এটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, মানে বিদ্যুৎ বিলও তাহলে কিন্তু অনেক কম আসবে। 5 স্টার।
আচ্ছা 5 স্টার মানে হচ্ছে যে আপনার এনার্জি রেটিংটা যেটা আর কি সবচেয়ে কম বিল খরচ করে এটা। আচ্ছা আচ্ছা, নরমালি দেখা যাচ্ছে তাহলে এটা পুরো মাস চালালে আপনারা অন্যান্য ফ্রিজ থেকে কিন্তু এটার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে, অর্ধেক কম আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনভার্টার টেকনোলজি দিয়ে আছে। আর এটা 500 প্লাস দেখা যাচ্ছে সিএফটি হবে বা লিটারে, যেটা আসলে লিটারে এখন কনভার্ট করলে। আর এটার প্রাইসটা রাখবেন হচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 61,500 টাকা। এগুলো দেখা যাচ্ছে ক্লায়েন্ট যদি ধরেন ঢাকা ছাড়া, অনেকে তো আপনাদের ঢাকার বাইরেও দেখা যাচ্ছে ভিডিওগুলো দেখে থাকি, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় তাদেরকে কিভাবে দিবেন আপনারা? আমাদের সারা বাংলাদেশে এটা ডেলিভারি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার ডেলিভারি যে সিস্টেমটা, কস্টটা যেটা আছে, এটা কিন্তু কাস্টমারকে দিতে হবে না। মানে ডেলিভারি গুলোকে ফ্রি দিচ্ছে? একদম ফ্রি ডেলিভারি। আচ্ছা, মানে যেই প্রাইসটা বলা হচ্ছে এগুলো আপনারা মানে ডেলিভারি ঢাকার বাইরে কোথাও কোনো চার্জ না? ঢাকাতেও চার্জ দেন, ঢাকার বাইরেও চার্জ দেয়। তবে আপনার অনেক সময় দেখা যায় যে এটা আপনার উপরে ওঠাতে হয়, সেক্ষেত্রে যেহেতু বড় ফ্রিজ, অনেক বড় লেবারের ক্যারিং কস্টটা, লেবার না, ক্যারিং কস্ট লাগে না। আমরা বিনামূল্যে লেবার আমাদের পিকআপ আছে, সেই পিকআপ দিয়ে আমরা বিনামূল্যে, মানে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। অনেক সময় দেখা যাচ্ছে 6 তলায় উঠানো লাগে বা 10 তলায় উঠানো লাগে, লিফট না থাকলে একটু প্রবলেম হয়, তখন এটা একটা এক্সট্রা লেবার নেগোশিয়েবল এটা। আচ্ছা ওকে, এটা আপনারা দেখছেন মাত্র 61,500 টাকায় কিন্তু চমৎকার ডাবল ডোরের ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন এবং 12 বছরের গ্যারান্টি আছে। 12 বছরের। এটা কি কম্প্রেসর গ্যারান্টি আছে? মানে ফ্রিজের মেইন জিনিসটাই হচ্ছে কিন্তু কম্প্রেসর। এটাতে আপনারা কিন্তু 12 বছরের দেখা যাচ্ছে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং মূলত এই টেকনোলজি কিন্তু জার্মানি টেকনোলজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যানুফ্যাকচারিং টেকনোলজি হচ্ছে জার্মানি। ডিটেইলস কিন্তু দেয়া আছে ওয়ালটনের ফ্রিজের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা গ্রস ভলিউম হচ্ছে 563 লিটার। 563 লিটার গ্রস ভলিউম। আচ্ছা আচ্ছা ওকে, আমরা নেক্সট যদি ওয়ালটনের আরো একটা মডেল দেখছিলাম। হ্যাঁ, আমরা নেক্সট যেটাতে আসবো, এটা মানে একবার নিউ এসেছে, একদম নতুন এসেছে। এবং এটার সঙ্গে মূলত এটার ডিফারেন্সটা হচ্ছে যে এখানে আপনার টেম্পারেচার টাচ স্ক্রিন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, মানে বাহির থেকেও আমি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবো। আগে যেটা ছিল ওটা কি ভেতর থেকে কন্ট্রোল করতে হতো? ভিতর থেকে, রাইট। আচ্ছা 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 ওকে, এটা কিন্তু বাহির থেকেও আমরা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবো। দেখতেও কিন্তু খুবই অসাম এটা। আচ্ছা, এটা একটু খুলে দেখাবেন আমাদেরকে? আমরা একটু খুলে দেখাই। এটা ভিতরের জায়গাটা মোটামুটি সেম ওটার মতই। এটাও কি দেখা যায় সেম স্পেসে? সেম স্পেস, সেম জিনিসই, জাস্ট এখানে ডিজিটাল ডিসপ্লেটা আছে। আচ্ছা, মানে ভেতরে সেম, জাস্ট হচ্ছে আপনার বাহিরের লুকটা একটু চেঞ্জ করা হয়েছে। ফ্রিজটা না খুলি আপনি এখান থেকে আপনার ফ্রিজার যে অপশনগুলো আছে, টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেমগুলো আছে, এগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন। সবকিছু এখান থেকে কন্ট্রোল করা যাবে। এবং এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম। মানে কি ওয়াইফাই এর মাধ্যমে আপনার কন্ট্রোল করা যায়। দেখা যাচ্ছে আমি অফিসে চলে গেলাম, এখন আমার এটা ফ্রিজটা একটু কমানো দরকার বা বাড়ানো দরকার, আমি কন্ট্রোল করতে পারবো, কন্ট্রোল করা যাবে। খুবই জোস কিন্তু। আচ্ছা, এটাতে কোনো ডিসকাউন্ট দিচ্ছেন কিনা? হ্যাঁ, এটাও সেম। এটা কোম্পানি প্রাইস হচ্ছে আপনার 75,500 টাকা। আচ্ছা, আমরা এখানে 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, মানে 65,500 টাকা, সাথে ডেলিভারিটা ফ্রি। হ্যাঁ, ডেলিভারি আমি আগেও বলছি, এখনো বলছি, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের বিনামূল্যে ডেলিভারি করা হয়। ওয়াও, খুবই এখানে আমরা কোনো এক্সট্রা চার্জ নেই না। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো ডেলিভারিটা আপনার, কারণ দেখা যাচ্ছে একটা ফ্রিজ কিন্তু অনেকে চিন্তা করে ডাবল ডোরের একটা ফ্রিজ আমি নিব, দেখা যাচ্ছে অনেক সময় ডেলিভারি কিন্তু 1,000 টাকা চলে আসে। না, আপনার ডাবল ডোর ফ্রিজগুলোতে ডেলিভারি কখনোই 1,000 যাবে না, আরো বেশি যাবে, 3,000 4,000 টাকা। 4,000 টাকা, মানে দেখেন তাহলে কিন্তু অনেক টাকা চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে নিতে চায় না, হ্যাসেল মনে করে। তো আপনারা দেখতে পারেন এটার নেট ওয়েটটাও কিন্তু আপনার হচ্ছে 563 লিটার। হ্যাঁ, ওটা একটা সেম ক্যাপাসিটি, কিন্তু এখানে মূল যে বেসিক ডিফারেন্সটা, এখানে এটা ডিজিটাল ডিসপ্লে যে সিস্টেমটা এখানে আছে। আচ্ছা, আর এটাতে ডিজিটাল ডিসপ্লে না, এটা ভেতর থেকে কন্ট্রোল করতে হবে। সো এটা ওয়াইফাই সিস্টেম আছে, স্মার্ট ফ্রিজ যেটাকে বলা হয়। আচ্ছা আচ্ছা, স্মার্ট ফ্রিজ। আচ্ছা, নেক্সট আমরা কোন মডেলটা দেখব? নেক্সট আমরা আসবো হচ্ছে ওয়ালটনের একটা সবচেয়ে লেটেস্ট মডেল, এবং এটা খুবই কাঙ্ক্ষিত একটা মডেল, কারণ অনেক সময় এই মডেলটা বাজারে পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে 6A9। 6A9 মডেল। আচ্ছা আচ্ছা, এটা আপনি দেখেন যে খুবই অসাধারণ একটা ফ্রিজ, এবং এটা খুবই জোস একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নরমালি আপনার এই ধরনের এটার ক্যাপাসিটি অনেক বেশি কিন্তু। আচ্ছা, এটা ক্যাপাসিটিটা আমরা যদি একটু দেখি, এটা 619 লিটার। 19 লিটার গ্রস ভলিউম হচ্ছে 619 লিটার। এটা গ্রস, এটা নেট। আচ্ছা, সরি, নেট। আচ্ছা, আমি সরি, গ্রস ভলিউমটা 619 লিটার। হ্যাঁ, গ্রস ভলিউমটা 619 লিটার, আর নেট হচ্ছে 590 লিটার। 590 লিটার, মানে 590 লিটারের মতো আপনারা কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু অনেকগুলো ফাংশনস বা ফিচারস এটা এখানে ইনক্লুড করা হয়েছে। আমি যদি বলে থাকি আপনার লাইক দ্যাট হচ্ছে আপনার এখানে ডুয়াল কন্ট্রোল সিস্টেম, আচ্ছা আচ্ছা, এবং আপনার আইওটি সিস্টেম, তারপর ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন। দ্যাট মিন্স যে কোনো মানুষ যদি আপনার এটার কাছাকাছি আসে, তাহলে কিন্তু সে এটা অ্যালার্ট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা থেকে বাইরের থেকে মানে আমরা কন্ট্রোল করতে পারবো। হ্যাঁ, এখানে হচ্ছে স্মার্ট কেয়ার, আপনার ওয়াইফাই এর মাধ্যমে এটা কিন্তু কন্ট্রোল করা যাবে। আচ্ছা, এটা কি 4 ডোর না 2 ডোরের? না, এটা আপনার সাইড বাই সাইড ডাবল ডোর, এটা 4 ডোর ডিজাইন করা হয়েছে। আচ্ছা, ডিজাইনটা কিন্তু 4 ডোরের। দেখাতে পারি, দেখেন খুবই জোস।
হিউজ স্পেস। আচ্ছা স্পেসটা দেখেন না, ভেতরটা অনেক জায়গা দেখাচ্ছি, অনেক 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 জায়গা কিন্তু আপনার এটার ভেতরে রয়েছে, খুবই চমৎকার জোস। তো এটাও আপনারা দেখতে পারেন। এটাতে কোনো ডিসকাউন্ট অফার দিচ্ছেন কিনা আপনারা? আসলে যেহেতু এই প্রোডাক্টটা খুব বেশি পাওয়া যায় না, খুব রেয়ার আর কি, হ্যাঁ, তো এটা প্রাইস বর্তমান মার্কেট প্রাইস আছে 89,900 টাকা। আচ্ছা, এখানে আমরা ওই ধরনের ডিসকাউন্ট আমরা এখনই বলছি না, এটা নেগোশিয়েবল রাখা হয়েছে, মানে কিছুটা চেষ্টা করা যাবে, যেটা এটা একবারে নতুন এসেছে। হ্যাঁ, আচ্ছা 89,900 টাকা হচ্ছে এটার প্রাইসটা, তবে কিছুটা আপনাদেরকে অনারিয়াম করা হবে। অফ কোর্স। আচ্ছা ওকে। আর আমরা এরপরে কোনটা দেখবো? এরপরে আমরা দেখবো হচ্ছে ভিশন ব্র্যান্ডের। আচ্ছা ভিশনের কিন্তু চমৎকার একটা ডাবল ডোরের ফ্রিজ আছে, প্রায় 600 লিটার কাছাকাছি ক্যাপাসিটি এটা। আচ্ছা এটা 600 লিটারের ক্যাপাসিটি হবে। তো এটার আপনার লেটেস্ট একটা মডেল, এটা কিন্তু ওয়াটার ডিসপেন্সার সিস্টেম আছে। আচ্ছা তো ওয়াটার ডিসপেন্সার মানে হচ্ছে যে আপনি যদি কোনো কারণে আপনি পানি খেতে ইচ্ছে করে, আপনার ফ্রিজটা খোলা লাগবে না। ফ্রিজটা খোলা কোনো প্রয়োজন নাই, আপনি ফ্রিজটা না খুলে কিন্তু আপনার পানি খাওয়ার এখানে সিস্টেমটা রয়েছে। তো এই ধরনের অত্যাধুনিক সিস্টেমের কারণে এটার মার্কেট ডিমান্ড খুব বেশি। আচ্ছা এবং এটা কিন্তু আপনার এখানে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার যেটা সেটা লাগছে না। আচ্ছা ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, এবং আগে যেগুলো আমরা দেখেছি ওয়ালটনের, এগুলো তো ভোল্টেজ স্টেবিলাইজার এখন লাগে না। আপনার ডিজিটাল ইনভার্টার। আচ্ছা ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, রাইট। আচ্ছা এটার স্পেসটা একটু দেখাই। এটা আচ্ছা এটার স্পেসটাও আপনারা দেখছেন, অনেক জায়গা, অনেক জায়গায়। মাল্টি ইয়ার ফ্লো সিস্টেম আছে। আচ্ছা মাল্টি ইয়ার ফ্লো সিস্টেম আছে। ডান পাশটা হচ্ছে নরমাল এবং বাম পাশটা ডিপ ফ্রিজ। আচ্ছা ডিপ ফ্রিজ। আপনি দেখেন যে এখানে কিন্তু ভেজিটেবল বক্স বিশাল। আচ্ছা ভেজিটেবল বক্সগুলো দেখছেন, ওই পাশেও কিন্তু দুটো বক্স আছে। এই ধরনের ফ্রিজ ইউজ করলে আলাদা করে ডিপ ফ্রিজ প্রয়োজন পড়ে না। আচ্ছা তো এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আমাদের 99,900 টাকা। আচ্ছা কিন্তু আমরা এখানে 10% ডিসকাউন্ট রাখছি। আচ্ছা 10% ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে 89,990 টাকা। 89,990 টাকা হলে আপনারা ভিশনের এত চমৎকার এই ফ্রিজগুলো নিতে পারবেন ডাবল ডোরের। আচ্ছা আমরা ডাবল ডোরের একটু যদি আরেকটু অনেকে প্রিমিয়াম ব্র্যান্ড চায় তাদের জন্য কিন্তু তাদের জন্য আমাদের কাছে স্যামসাং বা শার্প এগুলো আছে। আচ্ছা আমরা যদি স্যামসাংটা দেখাই। আচ্ছা স্যামসাং এর একটা ডাবল ডোরের ফ্রিজ আছে, এটাও কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার, ভালো স্পেস আছে। এটা আবার হচ্ছে কিন্তু সামনের আগে যেগুলো দেখাচ্ছে ওগুলো কিন্তু গ্লাস ডোর ছিল, এটা কিন্তু গ্লাস ডোর না, বাট এটা ক্যাপাসিটি কিন্তু অনেক বেশি। এটা আপনার 700 লিটার ক্যাপাসিটি। 700 লিটার। আচ্ছা বিশাল কিন্তু, তো অনেক বড় ফ্রিজ, যাদের বড় ফ্রিজের ডিমান্ড বেশি, আচ্ছা যাদের ফ্যামিলি মেম্বার বড়। এটা ডিপ এর অংশটা। আচ্ছা এখানে আবার হচ্ছে এটা কি কন্ট্রোল করার জন্য? হ্যাঁ কন্ট্রোল করার জন্য, রাইট। আচ্ছা কন্ট্রোল করার জন্য। ওকে আমরা এই পাশের স্পেসটাও একটু দেখাই। আপনার এটা নরমাল পার্ট। আচ্ছা ওকে দেখছেন। সো এটা কিন্তু আপনার বেসিক্যালি একটা আইস মেকার। আচ্ছা এটা কিন্তু আইস মেকার। আচ্ছা এটা আইস মেকার। হ্যাঁ এখানে কিন্তু আপনার হচ্ছে যে এই যে এখানে আপনার পানি দিলে এখানে আইস হবে। আচ্ছা এখানে আইস ট্রে, খুবই চমৎকার একটা আইস ট্রে কিন্তু দেয়া আছে। জাস্ট এখানে ক্লিক করলে আইস পড়ে যাবে। আচ্ছা ওকে ক্লিক করলে এখানে আইস পড়বে। তো খুব বড় একটা আইস মেকার এখানে আছে। আচ্ছা ওকে এটাও আপনারা দেখছেন। আর এটা 700 লিটার ক্যাপাসিটি এটা। আচ্ছা এটার প্রাইসটা কেমন রাখবেন? ওয়ালটন এটাও কিন্তু আপনার সরি এটা কিন্তু আপনার ডিজিটাল ইনভার্টার। আচ্ছা ডিজিটাল ইনভার্টার, এটা 10 ইয়ার্স ওয়ারেন্টি। আচ্ছা এটা মার্কেট প্রাইস আছে 1,45,000 টাকা, মানে 1,45,000 টাকা। আচ্ছা আমরা এখানে 15,000 টাকা ডিসকাউন্ট দিব, 1,30,000 টাকা পেয়ে যাবে। 1,30,000 টাকায়, তাও আবার স্যামসাং এর আপনারা ডুয়েল ডোরের ফ্রিজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আমরা শার্প দেখছিলাম এই পাশে। হ্যাঁ আমরা এখানে শার্পের একটা নতুন মডেল নিয়ে আসছি। এটা কিন্তু আপনার আমরা এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলো সবগুলি হচ্ছে সাইড বাই সাইড ফ্রিজ। আচ্ছা আমরা এখন কথা বলবো শার্পের লেটেস্ট মডেল, যেটা 4 ডোর। হ্যাঁ 4 ডোর। আচ্ছা এটা কিন্তু 4 ডোরের, 4 দরজা। আচ্ছা এটা হচ্ছে আপনার 4 দরজা একটা ফ্যাসিলিটি কি, যে এখানে যে মাঝখানে যে স্পেসটা এটা পুরোটা পাওয়া যায়। আচ্ছা পুরো স্পেসটা পাওয়া যায়। নরমালি অন্যান্য জায়গায় কিন্তু এই পুরো স্পেস দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা কিন্তু স্পেস, মানে উপরের অংশটা এটা মনে হয় হচ্ছে ডিপ, উপরটা উপরটা নরমাল এবং হচ্ছে নিচেরটা হচ্ছে ডিপ। নিচের যে অংশটা এটা হচ্ছে ডিপ ফ্রিজ। আচ্ছা এগুলো বক্স করা আছে। আচ্ছা দেখেন ফিশ মিট কোনটা কি রাখবেন দেয়া আছে। এটা হচ্ছে দুটো হচ্ছে ভেজিটেবল বক্স। আচ্ছা খুবই জোস। এটা কত লিটারের হবে? মডেলটা কিন্তু আসলে খুবই আপনার ডিমান্ডেবল মডেল। আচ্ছা মার্কেটে প্রচুর চাহিদা। এটা প্রাইস হচ্ছে 1,19,900 টাকা। 1,19,900 টাকা। আমরা এখন আপনার 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা 1,09,900 টাকা। 1,09,900
900 টাকা। এটা কি 473 লিটারের? আমরা দেখি এটা হচ্ছে আমাদের গ্রোস লিটার হচ্ছে আপনার 589 আর নেট হচ্ছে 473 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস এখন রাখছেন হচ্ছে মাত্র 1,09,900। 1,09,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো ডাবল ডোরের মোটামুটি এই মডেলগুলো এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে হিটাচি কালেকশন আছে, কিন্তু এখানে স্পেসের কারণে আমরা হিটাচি ডিসপ্লে করতে পারি না। আচ্ছা, কারো হিটাচি লাগলেও আপনারা দেওয়া যাবে? আচ্ছা, আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন কেউ যদি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে এটা মোহাম্মদপুর শ্যামলী রিং রোডে। আচ্ছা আচ্ছা। আদাবর থানার পাশেই, ব্যাংক এশিয়া ও প্রাইম ব্যাংকের বিপরীতে। সপ্তাহে কি 7 দিনই খোলা থাকে আপনাদের? সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তবে বৃহস্পতিবার আমরা নরমালি কিছুটা অফ রাখি। আচ্ছা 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 আচ্ছা। এছাড়া প্রতিদিনই আপনারা খোলা পাবেন? হ্যাঁ, এছাড়া প্রতিদিন আমাদের খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। রাত 10টা পর্যন্ত। তো যারা আসলে ডাবল ডোরের ফ্রিজগুলো নিতে যাচ্ছেন, আপনারা সরাসরি তাদের শোরুম ভিজিট করতে পারেন এবং সবগুলো ফ্রিজে আপনারা ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছেন। হ্যাঁ, সবগুলো ফ্রিজে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করা আছে। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু হোলসেল ইলেকট্রনিক সিটি থেকে চমৎকার এই ফ্রিজগুলো চাইলে কালেক্ট করতে পারেন।